আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। টার্কি এটি একটি বিদেশি মুরগি। লোকসানের কারণে অনেক খামারি এখন এই মুরগির নাম শুনতেই চায় না, অথচ গত 1 বছর আগেও এই টার্কি পালন করে বেকার যুবক যুবতীরা স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখেছিলেন। কিন্তু এই লোকসানের কারণ কি? যাদের টার্কি খামারে ছিল তারা সব অফ, এবং ওদেরকে সাথে একটা কথা জিজ্ঞেস করবেন, ভাই আপনাদের টার্কি খামার ছিল, টার্কি খামার বন্ধ করে দিয়েছেন, আপনার বীজটা কি ছিল? ওরা বলবে আমেরিকান বীজ। ওজন কত হয়েছিল? 3 কেজি, 4 কেজি, 5 কেজি, সর্বোচ্চ 7 কেজি। মানে মূল থিম এখানে, যারা টার্কি ফার্ম করে লস খাইছে সমস্ত বাংলাদেশে, তাদের বীজের মানটা কখনো ওরা 100% পায়নি। যদি পাইতো তাহলে আজকে টার্কি বাংলাদেশে এত মহামারী আকার ধারণ করতো না। টার্কি বাংলাদেশে এই মহামারী আকার ধারণ করার একটাই উদ্দেশ্য, কিছু অসাধু ব্যবসায়ী ইন্ডিয়া থেকে, বগুড়া থেকে, বিভিন্নভাবে ইন্ডিয়া থেকে ব্ল্যাকে এই নর্মাল আমেরিকান টার্কি বাচ্চাগুলাই বিভিন্নভাবে পাচার করছে। ওই পাচার করার কারণে বাংলাদেশে ভালো বীজের মানটা বাংলাদেশে হারিয়ে ফেলছে। এই জন্য মূলত এই টার্কি বাংলাদেশে এই মহামারী আকার ধারণ করছে। সোজা কথা, খামারিদের লাভবান হতে হলে তাদেরকে পিওর বীজটা সংগ্রহ করতে হবে, এই কারণে যে যাতে ওজন বেশি হয়। কারণ আপনার 6 মাসে আপনি একটা মুরগির ওজন হচ্ছে 4 কেজি, 4 দোকানে 800 টাকা। আপনি পাচ্ছেন একটা খামার থেকে, একটা মুরগি থেকে 800 টাকা, আমি পাচ্ছি 5000 টাকা। আপনি আমার সাথে কিভাবে পারবেন বলেন? আদৌ তো সম্ভব না আমার সাথে আপনি ব্যবসা করে। কারণ একটা বাচ্চা থেকে আমি 25 কেজি মাংস উৎপন্ন করতেছি, আর আপনি করতেছেন 7 কেজি, 6 কেজি। এভাবেই বলছিলেন অভিজ্ঞ টার্কি খামারি ও টার্কির বাচ্চা উৎপাদনকারী ফরহাদ রেজা। তার বাড়ি নরসিংদী জেলার শিবপুর উপজেলার ইটখোলা এলাকায়। সেখানে টার্কি ছাড়াও একটি হাঁসের খামার রয়েছে। উত্তরাঞ্চলের মানুষদের সুবিধার জন্য টাঙ্গাইল জেলার সদর উপজেলার গালাবাজার এলাকায় আরও একটি টার্কির খামার গড়ে তুলেছেন। এই খামারে রয়েছে ইংল্যান্ডের হোয়াইট হল্যান্ড জাতের 10টি পুরুষ টার্কি ও 100টি মা টার্কি। টার্কিতে আমাদের লস হয় একটা কারণ হচ্ছে আমরা যে বীজটা কালেক্ট করি, যে বীজটা সংগ্রহ করি, সেই বীজের মানটা আমাদের 100 পাই না। যদি আমাদের বীজের মানটা 100 থাকতো, তাহলে আমাদের পুরুষ মহিলা মুরগি ওজন 30 থেকে 35 কেজি হইতো। সেই পরিপ্রেক্ষিতে আমাদের যদি 200 টাকা কেজি নেওয়া বিক্রি করি, তো আমাদের 5-6 হাজার টাকা একটা পুরুষের দাম আসে। টার্কিতে লস 0%। আমি চ্যালেঞ্জ করে বলবো যে টার্কিতে লস 0%। কিন্তু শর্ত প্রযোজ্য এখানে, যে আমরা যারা টার্কি পালতেছি, আমাদের হাতে আমাদের সঠিক ভালো 100% যে পিওর বীজটা, এটা আমরা পাচ্ছি না। তো সেই কারণে আমরা প্রতি বছর থেকে ইংল্যান্ড থেকে বীজ আনি। এই বছর যারা আনলাম যে হোয়াইট হল্যান্ড থেকে আমরা এই যে বর্তমানে প্যারেন্টসগুলো বড় হয়েছে। তো হোয়াইট হল্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে কোনটা? হোয়াইট হল্যান্ড টার্কিগুলো আপনার সমস্ত বিশ্বের মাঝে যত টার্কি আছে, সবগুলো টার্কির মাঝে একমাত্র হোয়াইট হল্যান্ড সবচেয়ে বেশি হোয়াইট হয়। এটা আমরা যে ফার্ম থেকে আনছি, ওরা আপনাদের 40 কেজি পর্যন্ত করে দেখাইছে, কিন্তু আমাদের বাংলাদেশে 30, 32, 35 পর্যন্ত আমরা করতে পারছি। তো সেই পরিপ্রেক্ষিতে এখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, যে এই টার্কিগুলো আপনার রোগবালার দিক দিয়েও খুব কম হয়। তো এখানে আমি জনসাধারণের জন্য, জনগণের জন্য বোঝানোর জন্য একটা কথা বলতে চাই। এই কারণে যারা নাকি বলতেছে যে আমাদের কাছে আমি হাইব্রিড টার্কি পালছি, আমি ইংল্যান্ডের হাইব্রিড টার্কি পাই লস খাইছি, বা আমি অমুক জায়গা থেকে আনছি, বা অমুক জায়গা থেকে কিনছি, এখানে সব কথার মূল একটাই কথা, যে আপনারা যে জায়গা থেকে বীজটা সংগ্রহ করতেছেন, যে জায়গা থেকে বীজটা নিচ্ছেন, সেই বীজটা কখনো কি আদৌ যাচাই করছেন? যে আপনি যার কাছ থেকে বীজ নিচ্ছেন, সেই বীজটা কতটা প্রজন্মর পরে আপনি বীজটা পাচ্ছেন? না, আমরা কেউ যাচাই করি না। এই যাচাই না করার কারণে আমাদের হাতে পিওর বীজটা আসতেছে না। আমরা যদি বীজ নেওয়ার সময় যাচাই করতাম যে এটা কয়টা জেনারেশন পার হচ্ছে, যদি আমি ইংল্যান্ড থেকে এই বীজটা আনছি, মনে করেন যে এই বীজটা আনছি আমি ইংল্যান্ড থেকে 100%, আমাদের বীজের মানটা হয়েছে 100%। যদি আমাদের বীজের মানটা 100% আমরা এনে থাকি গত বছর, তাহলে এবছর আমরা যে বাচ্চা উৎপন্ন করতেছি ওখান থেকে পাচ্ছি আমরা 95%, 5% কমে গেল। হ্যাঁ, দেন আপনার 5% কমে যাওয়ার পরে কি করলাম, আমি সামনের বছর এখান থেকে আবার
প্যারেন্টস করলাম, তখন এর থেকে আর 95 থাকবে না, 90 ডাউন চলে আসবে। তো এভাবে যখন আমরা 5টা প্রজন্ম পাড়ি দিব একটা বীজ থেকে, তখন ওই বীজের মান 50% নিচে চলে আসে। তো সেই জায়গা থেকে আমাদের টার্কির ওয়াইটটা কীভাবে ভালো ওয়াইট আসবে আর আমরা কীভাবে ভালো কিছু করবো টার্কি দিয়ে, ভালো কিছু করার আশা আদৌ করা সম্ভব না। এসব টার্কি থেকে প্রতিদিন 70 থেকে 80টি ডিম পাচ্ছেন তিনি, যেগুলো ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে থাকেন। কিন্তু এসব টার্কির বাচ্চা নিয়ে খামারিরা লালন পালন করে কোথায় এবং কিভাবে বাজারজাত করবে সে সম্পর্কে জানতে চাইলে খামারি ফরাদ রেজা জানান যে টার্কির বাজার বাংলাদেশে এখনো আছে, এখনো জায়গা 300-400 পর্যন্ত বিক্রি হয়, পাইকারি রেট 200 টাকা বিক্রি হয়। সেই খাতগুলাই আপনাদের জানতে হবে, বুঝতে হবে। মনে করেন আপনার যেই জায়গায় নাকি আপনার তরি তরকারি বিক্রি হয় সেই জায়গায় যাইতে হবে। যেখানে গোস্ত বিক্রি হয় সেই জায়গায় তরি তরকারি নিলে বসে থাকলে বিক্রি হবে না। আমি বোঝানোর চেষ্টা করতেছি, যেখানে গরুর হাট সেখানে গরু, যেখানে ছাগল হাট সেখানে ছাগল, যেখানে মুরগি বাজার সেখানে মুরগি। মানে আপনাকে ওই খাতগুলাই বুঝা আপনাকে বিক্রি করতে হবে। সাপোজ উদাহরণস্বরূপ ঢাকা কাপ্তান বাজার সবচেয়ে বড় একটা খাত, আপনাকে বুঝতে হবে যে কাপ্তান বাজারের খাতগুলোর মাঝে টার্কি সেক্টরে একটা টার্কি কিনে, অপশন 1। 2 নম্বর অপশন হচ্ছে কোনটা, বর্তমান বাংলাদেশের মাঝে আমার 7 বছর অভিজ্ঞতার মাঝে আমি দেখতেছি সবচেয়ে বেশি টার্কি মাংস খাচ্ছে চট্টগ্রাম এবং কক্সবাজার বন্দরনগরী এলাকা। কারণ যত ট্যুরিস্ট এবং পর্যটক আছে সবচেয়ে বেশি কক্সবাজার এবং চট্টগ্রাম এলাকায় আছে। তো ওই পরিপ্রেক্ষিতে আপনি চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে চট্টগ্রাম বড় বাজার, তারপরে কক্সবাজার রামুতে, এখানে কিছু কিছু বড় বড় বাজার আছে যেখানে টার্কির মাংস অ্যাভেলেবেল কিনতেছে, অ্যাভেলেবেল বিক্রি করতেছে। এবং ঢাকা শহরের বিভিন্ন চেইন সব বড় বড় হ্যাঁ, যেমন আপনার বেঙ্গল মিট ওগুলো কিনে, তো আপনার স্বপ্ন আছে এগুলো। হ্যাঁ, আপনার মূল কথা হচ্ছে কোনটা, আপনাকে জায়গা বুঝা কূপ দিতে হবে, তাহলে আপনি বিক্রি করতে পারছেন। এখানে বাজারে নিয়ে পাইকারি আপনি দেশি মুরগি বাজারে নিয়ে টার্কি নিয়ে তুললেন 30 কেজি, ভাই আমি 30 কেজি টার্কি নিয়ে আসছি, আমার টার্কিগুলো নিয়ে নেন। ওই বাজারে দেশি মুরগির বাজারে যদি টার্কি নিয়ে যান তাহলে ওরা তো বলবেই ভাই 20 টাকা কেজি, মানে ওরা সুযোগ আপনার সাথে সদ্ব্যবহার করবে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলবো যে বিক্রির কোনো টেনশন নাই, বিক্রির অসংখ্য জায়গা আছে, সেই খাতগুলার যে জায়গা মতো আপনাদেরকে পৌঁছতে হবে। তিনি আরও জানান 7 থেকে 8 মাসে প্রতিটি মেয়ে টার্কির ওজন হয় 20 কেজি এবং পুরুষ টার্কির ওজন 28 থেকে 30 কেজি পর্যন্ত। খাবার হিসেবে প্রতিদিন 70%ই সবুজ শাকসবজি, লতাপাতা, ফুলকপি, বাঁধাকপি, কলমি, হেলেঞ্চা, এমনকি কচুরিপানাও খেতে দেওয়া হয়। আর বাকি 30% দানাদার খাবার খাওয়ানো হয়, সেজন্য খাবার খরচ কম লাগে। ব্রয়লার ও সোনালী মুরগির সাথে সামঞ্জস্য রেখে প্রতি কেজি টার্কির মাংস 200 টাকা বিক্রি করলে একজন খামারি লাভবান হতে পারবেন কিনা জানতে চাইলে ফরহাদ রেজা জানান 200 টাকা কেজি তার টার্কির মাংস বিক্রি করে একজন খামারি লাভবান হতে পারবে। অবশ্যই। আমি সাপোজ দেখাচ্ছি আপনাকে, আমাদের গড় ওজন 25 কেজি ধরতেছে, আমরা গড় ওজন 25 কেজি প্লাস হচ্ছে সর্বনিম্ন 25 কেজি, 200 টাকা কেজিতে 5000 টাকা আসে। আপনি কি 5000 টাকা খাবার খাবে মনে করতেছেন? অবশ্যই না। কি কারণ না, কারণ সে তো আপনার 75% সে কাঁচা ঘাস খাচ্ছে। তো কাঁচা ঘাসকে আপনি কিনে নিয়ে আসতেছেন, একবার চাষ করলেন ওখান থেকে খাওয়াচ্ছেন। তো কাঁচা ঘাস খেয়ে সে আপনি 200 টাকা কেজি মাংস বিক্রি করতেছেন, দানা খাওয়ার মার্জিন 30%, তাহলে ব্যয়টা কোথায় আমার? জাস্ট একটু ক্যাপাসিটি খাওয়া, ওকে সুস্থ রাখতে হবে, দানাদার খাবার থেকে ভিতর একটু কম দিয়ে ওর কাঁচা দিতে হবে, লাভ 100% হবে। 100 মুরগি 5 লক্ষ টাকা বিক্রি হবে, আপনি কি 5 লক্ষ টাকা ঘাস খেয়ে ফেলবে? সর্বোচ্চ খরচ হবে 1 থেকে 1.5 লক্ষ টাকা। তো সেই পরিপ্রেক্ষিতে আমি জনসাধারণকে একটা কথাই বলবো যে আমার ফার্মে আসেন, আমি আপনাকে পরিচয় করাই দেই যে কি কারণে টার্কি লস খেলেন। মূলত থিম একটাই, মূলত কথা একটাই যে আমাদের টার্কি যে আমরা বীজ সংগ্রহ করছি, সেই বীজ সংগ্রহ করাটা আমাদের 100% বীজ আসে নাই। যদি আমরা 100% বীজ পিওর বীজটা পাইতাম তাহলে আদৌ টার্কিতে লস হইতো না। তিনি
বলেন, অন্যান্য মুরগির চেয়ে টার্কির রোগবালাই কম হয়, তারপরেও রানীক্ষেত ও গাম্বুরা রোগের ভ্যাকসিন দেওয়া হয়। এছাড়া শীতের সময় ঠান্ডা ও জ্বর হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এ সময় টার্কির ঘরের চারিদিকে পলিথিন দিয়ে ঘিরে দিতে হয়। পাশাপাশি বৈদ্যুতিক বাতির মাধ্যমে ঘরের ভিতর গরমের ব্যবস্থা করা হয়, সেজন্য শীতের সময় কোনো সমস্যা হয় না বলে জানান তিনি। যদি মা যদি স্ট্রং থাকে, মা যদি রোগ মুক্ত থাকে, তাহলে বাচ্চাগুলো অবশ্যই রোগ মুক্ত থাকবে। তো সেই পরিপ্রেক্ষিতে বলতেছি যে আপনাদের বীজটা যদি পিওর থাকে, যেখান থেকে আপনার বাচ্চা কালেক্ট করতেছেন, ওই মাদার পেয়ারগুলো যদি সুস্থ সবল স্ট্রং থাকে, তাহলে আমি মনে করি আপনি 80% রোগ থেকে মুক্তি পাচ্ছেন। 20% রোগ আবহাওয়াজনিত কারণে, পারিপার্শ্বিক কারণে হয়ে থাকে। সেটা রোগগুলো খুবই সিম্পল, ঠান্ডা, একটু কাশি, একটু পেট খারাপ, এগুলো। কিন্তু মহামারী যে আকার ধারণ করে, সেটা অবশ্যই সেটা তার মা থেকে সে নিয়ে আসে জন্মের পর থেকে। শীতের সময় ঠান্ডা এবং জ্বরের জন্য কি আপনারা কি ব্যবহার করেন? শীতের সময় আমরা আসলে হাই অ্যান্টিবায়োটিক খুব কম দিই। কি কারণে? কারণ হাই অ্যান্টিবায়োটিক যদি আমাদের দিতে হয়, তাহলে মাদার পেয়ারের জন্য আমরা হাই অ্যান্টিবায়োটিক দিব। ওই হাই অ্যান্টিবায়োটিকের প্রেশারটা কিন্তু সেই বাচ্চার উপরে পড়ে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা যথেষ্ট সচেতন আছি অ্যান্টিবায়োটিক না খাওয়ানোর জন্য। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এই যে সাইড দিয়ে পর্দা সুব্যবস্থা করছি। এই 200 ওয়াটের বাল্ব জায়গা লাগানো আছে, এখানে জায়গা 200 ওয়াটের বাল্ব লাগানো আছে। ভিতরে তাপমাত্রাটা আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, যাতে কোনো মতেই ভিতরে বাইরের শীতের না আসতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে হালকা পাতলা জায়গা আছে আপনার, হালকা পাতলা নাপা বা হালকা পাতলা একদম লো কোয়ালিটি ওষুধ, যেগুলাই অ্যান্টিবায়োটিক না, হালকা একটু সেবন করাই প্রয়োজন ছাড়া ওষুধ খাওয়াই না আমরা। ফরহাদ রেজা আরও জানান, খামার শুরু করার আগে অবশ্যই ভালো জাতের বাচ্চা দিয়ে শুরু করা উচিত। তাহলে মাত্র 6 মাসেই বিক্রি উপযোগী এবং অধিক ওজন হবে। সেজন্য টার্কির লালন পালন করতে হবে পরিকল্পিতভাবে। সেই সাথে অভিজ্ঞ টার্কি খামারিদের সাথেও যোগাযোগ করে খামার করা উচিত। এছাড়া যারা ডিমের জন্য কিংবা মাংসের জন্য টার্কি পালন করবেন, তাদের উদ্দেশ্যে ফরহাদ রেজা জানান, আপনি কি করবেন? আপনি কি প্যারেন্টস করবেন? প্যারেন্টস করলে 6 মাস লাগবে। অবশ্যই এর ওজন 20 কেজি বেশি করা যাবে না। যদি আপনি প্যারেন্টস না করেন, যদি মাংসের জন্য শুধু মাংসের জন্য তৈরি করেন, তাহলে কিন্তু ওকে প্রথম থেকে ওভার খাবার চলবে। এখন যদি আপনি এর ওভার খাবার দেন, তাহলে যদি আমাদের 6 মাস লাগে মিনিমাম সময়, যদি আপনার শুরুর সময় থেকে ওভার খাবার দেন, তাহলে আমাদের 6 মাসের আগেই সে নির্দিষ্ট ওয়াট চলে আসে। কী কারণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি, যখন আপনার জন্মের পর থেকে সে ওভার খাবে, তখন ভিতরে চর্বি সৃষ্টি হবে, তখন সে ডিম উৎপন্ন ক্ষমতা হারিয়ে ফেলবে। তো সেই পরিপ্রেক্ষিতে সে ওভার খাবে, ওভার বাড়বে। তো সে 6 মাসের আগেই, 5 মাস বা 4.5 মাসের ভিতরেই, 6 মাসের আগেই সে নির্দিষ্ট ওয়াট তার চলে আসবে। কিন্তু নির্দিষ্ট ওয়াট চলে আসার পরে তাকে যতই খাওয়ান 3-4 বছর আর বাড়বে না। মানে এক ক্যাপাসিটি আছে, এর বীজের একটা মানের ক্যাপাসিটি আছে, সে এতটুকু হবে, এরপর আর হবে না। তো পাবলিককে বলবো, যারা নাকি যদি আপনারা মাংসের জন্য করেন, তাহলে প্রথম দিক থেকে ওভার খাবার দিবেন, নির্দিষ্ট ওয়াট আসলে বিক্রি করে দেবেন। সেটা 4.5 মাসে হোক বা 5 মাসে হোক বা 5 মাস 10 দিনে হোক, নির্দিষ্ট ওয়াট যখন চলে আসবে তখন আপনারা বিক্রি করে দেবেন। তাহলে আপনি বলতে চাচ্ছেন 6 মাসে একটা টার্কির কতটুকু ওজন হতে পারে? 6 মাসে আমাদের পুরুষগুলো হবে 30 কেজি প্লাস, আর মহিলাটা হবে 20 কেজি প্লাস। মাত্র 6 মাসে? মাত্র 6 মাসে। কি কারণে? আপনি চিন্তা করে দেখেন, একটা ক্যালকুলেশন করেন, যেটা পুরুষটাকে 700 গ্রাম খাবার খায় দানাদার, তাহলে মহিলাটা কি 500 গ্রাম খাবার খাইতে পারে, তাহলে এখানে ক্যালকুলেশন করেন যে তার মানে বাড়ার যে গতিটা কতটুকু বেশি। যেহেতু সে খাবার বেশি খাচ্ছে, তাহলে বাড়ার গতিটা তো তার বেশি। তো আমি জনগণকে বলবো, যারা টার্কি প্রজেক্ট করেন, নিম্নে এতটুকু ক্যাপাসিটি করেন যাতে আপনার বাড়িতে একটা ট্রাক যায় বা আপনার বাড়িতে একটা পাইকার যায়। যদি আপনি বিক্রি করতে গেলে একটা পাইকারকে বলতে পারেন যে আমার কাছে এত 1000 কেজি মাংস আছে, আপনি একটা গাড়ি নিয়ে আসেন। বা আপনি যেন কোনোদিন গাড়ি নিয়ে গিয়ে সোজা কাতার বাজার, চট্টগ্রাম বা কোনো এক জায়গায় মালগুলো নিয়ে যেতে পারেন, আপনারা যেন বসে। এই ছোটোখাটো যারা করতেছেন, 2টা 4টা ছাদে, বাসায়, ঘরে কোনায়, আমি দেখি 4টা নিয়ে 10টা নিয়ে পরীক্ষা করে দেখি, 5টা নিয়ে আগে দেখি কেমন হয়। ওরা একদম বোকামি করতেছে, ওরা একদম লস খাচ্ছে। যদি টার্কি ব্যবসা করতে চান, আমি আবারও জোরালোভাবে বলবো, যে টার্কি ব্যবসা করতে চান, কমার্শিয়াল চিন্তা ভাবনা করবেন। যে আমি 120 বাচ্চা নিলাম, ওখানে এত টাকা ব্যয় হবে, আমি ওখান থেকে গাড়িতে নিয়ে ও বিক্রি করতে পারবো, এত 1000 কেজি মাংস হবে। কমার্শিয়াল চিন্তা ভাবনা করলে টার্কি ব্যবসা লস হবে না।
যেখানে একটা ফার্মে একই কর্মচারী, একই ওষুধ, একই লিন্টেল করছো, একই ভ্যাকসিন করছো, একই কারেন্ট করছো, একই ওষুধ করছো, সব কিছু একই চলে, সেই জায়গা থেকে ওজন হচ্ছে 4 গুণ বেশি, তো অবশ্যই লাভবান হবে। দর্শক, আমাদের দেশে বেকার যুবক বা যুবতীরা না জেনে না বুঝে অন্যের লাভ দেখে খামারের কাজে লেগে পড়েন। সেজন্য অধিকাংশ খামারিরা লোকসানের সম্মুখীন হয়েছেন। এছাড়া গরু, ছাগল, হাঁস কিংবা মুরগির বাজার ব্যবস্থা গড়ে উঠলেও টার্কি বিক্রির জন্য কোনো নির্দিষ্ট বাজার না থাকায় খামারিরা পর্যাপ্ত টার্কি উৎপাদন করেও বিক্রি করতে পারেন না। এটাও লোকসান হওয়ার বড় একটা কারণ। সেজন্য যারাই টার্কির খামার করবেন তারা বিক্রির খোঁজ খবর নিয়ে তারপর খামার করুন, তাহলে অবশ্যই লাভবান হবেন। আর এ সংক্রান্ত কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।